একদম চিপ রেটে দিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি ভালো সাইজের মুরগি চাইলে অবশ্যই আপনাকে আসতে হবে ইয়াসিন এগ্রো জামালপুর। ইয়াসিন এগ্রো জামালপুর আসলে সর্বোচ্চ ভালো কোয়ালিটির বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এই যে আমাদের মুরগি দেখাইতেছে আপনি দেখছেন, একদম সর্বোচ্চ ভালো কোয়ালিটিফুল মুরগি দেখছেন। এই দেখেন কি মুরগিগুলা একদম কোয়ালিটিফুল, একটা মুরগি ঠান্ডা নাই, চোখ খোলা নাই, কোনো কিছু সমস্যা নাই, একদম ভালো কোয়ালিটিফুল মাল দেখছেন, সর্বোচ্চ হাই কোয়ালিটির মাল। যা দেখছি